১০০ বছরে ভয়াবহ বন্যার কবলে পড়েছে ভারতের তামিলনাড়ু রাজ্য। ভারী বৃষ্টিতে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১০ জনে। আরও ২ দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে ভারতের আবহাওয়া বিভাগ। এতে বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। পরিস্থিতি বিবেচনায় থিরুনেলভেলি এবং তেনকাসি জেলার সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে রাজ্য সরকার। ভারী বৃষ্টি ও বন্যায় ব্যাহত হচ্ছে ট্রেন চলাচল। বাতিল করা হয়েছে বেশ কয়েকটি ট্রেন। দুর্গত এলাকায় জরুরি উদ্ধার কাজ চালাচ্ছেন দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের কর্মীরা। বন্যা পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এ সময় দুর্গত এলাকায় জাতীয় বিপর্যয় ঘোষণা এবং দুর্যোগ ত্রাণ তহবিল দেওয়ার আহ্বান জানিয়েছেন কে স্ট্যালিন।